চল স্টার্ট করি। আজকে আমাদের সেকেন্ড ক্লাস, পরীক্ষাটা 9:30 থেকে হবে, ঠিক আছে, একদম লাস্টে হবে পরীক্ষা। ওকে চল, লাস্ট ক্লাসে দেখ পড়েছিলাম হচ্ছে কোভ্যালেন্ট বন্ড। কোভ্যালেন্টের বন্ডের মধ্যে বই থেকে মার্ক করেছিলাম, তোরা তিনজন ক্লাসটা দেখে নিয়েছিলি তো বাকি পার্টটা? আচ্ছা দেখ, তারপরে পড়বো হচ্ছে আজকের ক্লাসে খাতায় হেডিং দে, চল খাতায় করবো একসাথে। এই যেটা পড়বো, যে বন্ডটা, সেটা তোর ক্লাস 9-এও পড়েছিলাম, কোভ্যালেন্ট বন্ড লাস্ট ক্লাসে পড়েছি, ঠিক আছে। কোভ্যালেন্ট বন্ড তুই বাড়িতে স্ট্রাকচার প্র্যাকটিস করেছিস, বিফোর কম্বিনেশন, আফটার কম্বিনেশন, ওইভাবেই তুই প্র্যাকটিস করেছিস, ঠিক আছে। নেক্সট সেকেন্ড টাইপ অফ যে বন্ড পড়বো সেটা হচ্ছে ক্লাস 9-এও এর আগে দেখা, খাতায় হেডিং দে আয়নিক বন্ড আর ইলেকট্রোভ্যালেন্ট বন্ড। আয়নিক বন্ড আর ইলেকট্রোভ্যালেন্ট বন্ড একইভাবেই ফার্স্ট আমি তুই কনসেপ্ট ক্লিয়ার করার জন্য যেরকম দরকার সেভাবে লিখবো। তারপরে হচ্ছে ভাই বোর্ড এক্সামে যেরকম অ্যাপ্রোচ করলে আমার ক্লাস 10-এ হয়ে যাবে, মার্কস পাবো, সেরকম লিখবো, ঠিক আছে। আয়নিক বন্ড আর ইলেকট্রোভ্যালেন্ট বন্ড, সেকেন্ড টাইপ অফ বন্ড ইলেকট্রোভ্যালেন্ট। ইলেকট্রোভ্যালেন্ট বন্ড কার কার মধ্যে ফর্ম হয়, আর আয়নিক বন্ড কার কার মধ্যে ফর্ম হয়? লাইক ফর্মড বিটুইন মেটাল অ্যান্ড নন মেটাল, মেটাল আর নন মেটালের মাঝখানে ফর্ম হবে হচ্ছে ইলেকট্রোভ্যালেন্ট বন্ড আর আয়নিক বন্ড, ঠিক আছে। চল ঠান্ডা মাথায় দেখবো, বুঝবো ব্যাপারটা কীরকম। লাস্ট ক্লাসে ভাই ক্লোরিনের সাথে ক্লোরিনের আমি বন্ড বানিয়েছিলাম, ঠিক আছে। CCl4 কেন নন পোলার মলিকুল সেটাও ডিসকাস করেছিলাম। CCl বন্ড পোলার হওয়া সত্ত্বেও কেন আমার ভাই CCl4 মলিকুলটা নন পোলার, ওভারঅল ডিসকাস করেছিলাম লাস্ট ক্লাসে। তো লাস্ট ক্লাসের বন্ডগুলো আমার ছিল নন মেটালের সাথে নন মেটালের বন্ড, ঠিক আছে। এইবারে আজকে আমার সিনারিওতে ঢুকলোকে ভাই মেটাল কাদের বলে, তোকে লাস্ট ক্লাসে বলেছিলাম, তুই 7-8-এ পড়েছিলি। মেটাল মানে হচ্ছে যারা বেসিক্যালি ওই ডাক্তার, সনোরাস এইসব পড়েছিলি, ঠিক আছে, আওয়াজ হয় এইসব, তুই ক্লাস 7-8-এর ডেফিনেশন ছিল মেটাল। মেটাল মানে অ্যাকচুয়ালি কারা? মেটাল মানে হচ্ছে অ্যাকচুয়ালি যার মধ্যে ফ্রি ইলেকট্রন আছে, ঠিক আছে, এটা হচ্ছে বলে হচ্ছে মেটাল। মেটাল মানে যার মধ্যে ফ্রি ইলেকট্রন আছে আর ওই ইলেকট্রন ছেড়ে দিতে পারবে, সেটাই হচ্ছে আমার বেসিক্যালি মেটাল। তুই ভাই ফিজিক্সে পড়েছিস কারেন্ট, আমার ভাই কি কারেন্টের ফ্লো মানে হচ্ছে ইলেকট্রন যে ডাইরেকশনে ফ্লো হয়, কারেন্ট অপোজিট ডাইরেকশনে ফ্লো হয়। ইলেকট্রনের মুভমেন্ট মানেই হচ্ছে আমার বেসিক্যালি কারেন্টের ফ্লো, ঠিক আছে। তখন মেটালের মধ্যে দিয়ে একমাত্র ইলেকট্রনের মুভমেন্টটা স্বাভাবিক হবে, মেটালের মধ্যে দিয়ে হয়, ঠিক আছে, মেটালের মধ্যে দিয়ে হয় নর্মালি। আমি প্রথমে ভাববো যে মেটালের মধ্যে দিয়ে, হ্যাঁ তুই এর প্লাগ পয়েন্টে বাড়িয়ে একটা লোহার রড গুঁজে দিবি, ঠিক আছে, দিয়ে অন্য হাতে ধরে থাকবি, দেখবি কী হবে, ঠিক আছে। এটা দেখার দরকার নেই, যদিও বুঝতেই পারছিস কী হবে। এই যে কপার ওয়্যার, ভাই ইলেকট্রিক ওয়্যার মানে কপার ওয়্যার, ঠিক আছে, কপার ওয়্যার, কপার মেটাল। তাহলে মেটাল আমার হচ্ছে বেসিক হচ্ছে ইলেকট্রিসিটি ফ্লো করে হচ্ছে মেটালের মধ্যে দিয়ে। তারপরে তো মডার্ন সায়েন্সে ভাই আমি অনেক জিনিসপত্রের মধ্যে দিয়ে ইলেকট্রন ফ্লো করাতে পারি, আমি কারেন্টও ফ্লো করাতে পারবো, ঠিক আছে, সেটা পসিবল। যাই হোক চল দেখ, মেটাল আর নন মেটালের মাঝখানে আমি সিম্পল এক্সাম্পল নিচ্ছি। সবার ফার্স্ট তোর মনে রাখবি, তোর ICSE-তে সেই কটা মলিকুলি আসবে যে কটা তোর সিলেবাসের মধ্যে আসে, যদি আমি তুই প্র্যাকটিস করবো আরও বেশি, ঠিক আছে। ফার্স্ট আমি নিলাম হচ্ছে সোডিয়াম। ভাই সোডিয়ামের অ্যাটমিক নাম্বার কত? 11, ঠিক আছে। লাস্ট ক্লাসে বলেছিলাম অ্যাটমিক নাম্বার 20 তুই ক্লাস 9 অব্দি মুখস্থ করেছিলি। লাস্ট ক্লাসে আরও কথা তোকে অ্যাডিশনাল মুখস্থ করতে বলেছিলাম, মনে পড়ে? সোডিয়ামের অ্যাটমিক নাম্বার 11, ইলেকট্রনিক কনফিগারেশন কী হবে? 2,8,1। চল 2,8,1। আর লুইস ডট স্ট্রাকচার মানে আমি আউটার মোস্ট শেলের ইলেকট্রনই দেখাবো, আমাকে ভিতরের শেলের ইলেকট্রন দেখানোর দরকার নেই, ঠিক আছে। তাহলে চল সোডিয়ামের আউটার মোস্ট শেলের ইলেকট্রনকে সাপোজ আমি ক্রস দিয়ে এরকম রিপ্রেজেন্ট করলাম, করতেই পারি। সোডিয়ামের আউটার মোস্ট শেলের ইলেকট্রনকে আমি ক্রস দিয়ে রিপ্রেজেন্ট করেছি, সেটা তুই ভাই সোডিয়ামের মাথায় এখানে যেদিকে ইচ্ছা লিখতে পারিস, তোর বইতে এরকম সাইডে লেখা আছে, ব্যাপারটা আমার একই, ওকে। এইবারে ভাই সোডিয়াম তাহলে কি? সোডিয়াম নিয়ারেস্ট ইনার্ট গ্যাস। দেখ সোডিয়ামের কি হয়, সোডিয়ামের নিয়ারেস্ট ইনার্ট গ্যাস নিয়ন, ঠিক আছে, অ্যাটমিক নাম্বার হচ্ছে 10। এখন প্রশ্ন হচ্ছে, লাস্ট ক্লাসে তো বলেছিলাম একটা কোশ্চেন, কী কোশ্চেন বলেছিলাম বলতো? নাইট্রোজেন ভাই কী করবে, 3খানা কেন নেবে, 5খানা কোনো ছাড়বে না, বাড়িয়ে ভাবনা চিন্তা করতে বলেছিলাম, করেছিস ভাবনা চিন্তা? সোডিয়াম ভাই, সোডিয়ামের 2,8,1, এক সপ্তাহ পেয়েছিলি, ভাবনা চিন্তা করার মতো সাফিসিয়েন্ট টাইম ছিল, সেটা করিসনি, তোর ইচ্ছা। সোডিয়াম কেন ভাই 7খানা নিয়ে আর্গনের মতন হবে না, ঠিক আছে, সোডিয়াম কেন 7খানা নিয়ে আর্গনের মতন হবে না, সোডিয়াম কেন 1খানা ছেড়ে ভাই নিয়নের মতন হবে? দেখ সোডিয়াম কেন ভাই 7খানা নিয়ে আর্গনের মতন হবে না, তুই সিম্পলি ব্যাপারটা দেখবি, এটা সব তোকে পরীক্ষাতে জিজ্ঞেস করবে না। সোডিয়াম ভাই এই মুহূর্তে আছে 2,8,1, যখন অ্যাটম ভাই একা একা আছে হচ্ছে নিউট্রাল, তাই এর মাথায় কোনো চার্জ নেই। কেন চার্জ নেই? কারণ ভাই সোডিয়ামের মধ্যে প্রোটন আছে কটা? 11টা, ইলেকট্রনও আছে 11টা। ছোটোবেলায় পড়েছিস ভাই, যতগুলো প্রোটন থাকে ততগুলো ইলেকট্রনই থাকে। আর নিউট্রন আমার ভাবনা চিন্তার দরকার নেই, কারণ নিউট্রন আমার অন্তত চার্জে কোনো পার্টিসিপেশন নেই নিউট্রনের, তো নিউট্রনকে আমি এখন মধ্যে ভাবছি না। তারপরে টোটাল প্লাস চার্জ আছে হচ্ছে আমার +11, আর মাইনাস চার্জ হচ্ছে -11, ওভারঅল চার্জ হচ্ছে আমার 0। এইবারে ধর সোডিয়াম যখনই একটা ইলেকট্রন নিল, সাপোজ একটা ইলেকট্রন নিয়েছে, তুই ভাব, এগুলো তোকে পরীক্ষাতে জিজ্ঞেস করবে না, এগুলো তোকে ভাবতে বলছি। সোডিয়ামের ধর আউটার মোস্ট শেলে 1খানা ইলেকট্রন ছিল, একটা ইলেকট্রন ধর ঢুকলো, ঠিক আছে, এটা প্রথম ইলেকট্রন ছিল, আরেকটা ইলেকট্রন ধর ঢুকলো, তাহলে সোডিয়াম আমার এই মুহূর্তে হয়ে গেল এনে, মাথায় মাইনাস হবে স্বাভাবিকভাবেই, একটা ইলেকট্রন ঢুকলে মাথায় মাইনাস চার্জ ডেভেলপ করে।
আচ্ছা, কেন মাইনাস চার্জটা ডেভেলপ করলো? তার কারণ এই যে স্পিসিসটা আমি পেলাম, এখানে ইলেকট্রন আছে 12খানা, মাইনাস চার্জ হলো -12, আর ওভারঅল তাহলে কত হলো -1, বোঝা গেল? এইবারে তুই ভাব 7খানা ইলেকট্রন কিন্তু একবারে ঢোকে না, স্টেপ বাই স্টেপ ঢুকবে, স্টেপ বাই স্টেপ। যখনই 2খানা ইলেকট্রন ঢুকেছে, এর চারপাশে আমি তোকে আগের দিন বলেছিলাম আমি 11-12-এ উঠে ইলেকট্রনকে ক্লাউডের মতন পড়বো ভাই। তার মানে চারপাশে কিন্তু ইলেকট্রন এরকম পয়েন্ট না, ক্লাউডের মতন ছড়িয়ে আছে। আমি ভাই মডার্ন কনসেপ্ট আমার লাগবে এই অ্যান্সার এক্সপ্লেন করতে গেলে, বুঝতে পেরেছিস তো? তাহলে ক্লাউডের মতন তোর চারপাশে ছড়িয়ে আছে। এইবারে ধর তুই থার্ড আরেকটা ইলেকট্রন ঢোকাচ্ছিস, আরেকটা মাইনাস চার্জ যখন ঢোকাতে যাবি, এইবার আস্তে আস্তে খেলা শুরু হবে। কি খেলা শুরু হবে? এই মাইনাস চার্জের ক্লাউডগুলো এটাকে রিপেল করা স্টার্ট করবে স্বাভাবিকভাবেই। এও মাইনাস তুই ঢোকাচ্ছিস, রিপালশন স্টার্ট হয়ে যাবে, বুঝতে পেরেছিস তো? তার মানে দেখ আমি পরেরটা কষ্ট করে তো ঢোকাতে পারি, তার মানে পরেরটা যদি ঢোকাই তাহলে আমার ফর্ম হবে Na-2 স্বাভাবিকভাবেই। কেন? তার কারণ আরেকটা ঢোকালে ভাই আমি মাইনাস চার্জ পাবো -13, এটা ভুলে যা, -13, তাহলে ওভারঅল মাইনাস চার্জ কত হবে -2, দেখ -13 আর +11 হয়ে গেল কত -2। এইভাবে দেখ, এইভাবে যদি আমি 7খানা ইলেকট্রন ঢোকাই, তারপরে সেটা হচ্ছে আমার ভাই থিওরিটিক্যালি পসিবল না, থিওরিটিক্যালি পসিবল, প্র্যাকটিক্যালি ইম্পসিবল। 7খানা ইলেকট্রন আমি ঢোকাতে পারবো না। কেন? কারণ যদি দেখ এতগুলো ইলেকট্রন আছে ভাই, 7টা ঢোকাতে গেলে যে রিপালশন হবে সেটা ভাই এটাও সহ্য করতে পারবে না, বুঝতে পেরেছিস তো? তার মানে ওই জন্য 7খানা ইলেকট্রন ঢুকবে না। আর এটা ফিল আপ করে আমাকে দে তো, পাঠিয়ে দে তোর কাছে, ঠিক আছে? বোঝা গেল? তার মানে এই জন্য 7খানা ইলেকট্রন ঢোকে না। ওর থেকে বেটার হচ্ছে ভাই 1খানা ইলেকট্রন ছেড়ে দিয়ে নিয়ারেস্টের কাছে চলে গেছে। ক্লিয়ার? তাই এই হচ্ছে ভাই সোডিয়ামের গল্প। যাই হোক, চলো আমি সোডিয়ামের আউটার মোস্ট শেলের ইলেকট্রন ক্লাস 10-এ লিউইস ডট স্ট্রাকচার রাখছি। তাহলে ভাই সোডিয়ামের আউটার মোস্ট শেলে আছে 1খানা ইলেকট্রন, সোডিয়ামের আউটার মোস্ট শেলে আছে 1খানা ইলেকট্রন, বোঝা গেল? আচ্ছা, সোডিয়াম একটা ইলেকট্রন ছেড়ে দেবে, তাহলে বুঝতে পেরে গেছি। সোডিয়াম একটা ইলেকট্রন ছাড়বে, এইবারে কি হবে ভাই? সোডিয়াম ইলেকট্রন ছেড়ে দিয়ে হয়ে যাবে হচ্ছে Na+, এটা তো ক্লিয়ার, বোঝা গেল? তাহলে চল আমি সোডিয়ামকে নিচ্ছি, সোডিয়াম তাহলে আমি 1খানা ইলেকট্রন ছাড়বো, -1 ইলেকট্রন। খাতার মধ্যে লেখা আমি কনসেপচুয়ালি লিখছি, পরীক্ষায় এইভাবে হয়তো করবো না, এই -1 ইলেকট্রন দেখানোর দরকার নেই, আমি জাস্ট কনসেপচুয়ালি একটু এগিয়ে থাকছি, ঠিক আছে? তাহলে সোডিয়াম একটা ইলেকট্রন ছাড়লো, ছেড়ে আমার কিসে কনভার্ট হবে? সোডিয়ামের মধ্যে প্লাস চার্জ লিখলাম, আর ইলেকট্রনিক কনফিগারেশন হলো 2,8। পরীক্ষাতে কোনটা লিখবো? বইতে যেভাবে আছে, বইতে তো সোজাভাবে লেখা আছে, বুঝতে পেরেছিস? এটা বোঝা গেল? ক্লিয়ার? আচ্ছা, এইবারে আমি কাকে নেবো ভাই? একটা ইলেকট্রন এ ছেড়েছে, আমি আরেকজনকে নিয়ে আসি সিনারিওতে, যে হচ্ছে আমার ভাই সোডিয়াম তো ছিল মেটাল, ক্লোরিন ছিল দেখ আগের দিনের ক্লাসে পড়া নন মেটাল। তাহলে আমি ক্লোরিনকে সাপোজ সিনারিওতে নিয়ে আসলাম। ক্লোরিন ভাই, ক্লোরিনের অ্যাটমিক নাম্বার কত? লাস্ট ক্লাসে পড়েছিলাম কত? ক্লোরিনের অ্যাটমিক নাম্বার 17, ইলেকট্রনিক কনফিগারেশন 2,8,7, ঠিক আছে? তাহলে আউটার মোস্ট শেলে আছে 7খানা ইলেকট্রন। তাহলে ক্লোরিনের একটা পেলে আমার হয়ে যাবে ভাই, ক্লোরিনের আউটার মোস্ট শেলে 7খানাকে আমি এইভাবে দেখালাম, ওই যে ভাই পেয়ার পেয়ার পেয়ার, তারপরে 1খানা একা। আগের দিন বলেছিলাম কাপেল করলাম, তারপরে একা করলাম, ঠিক আছে? এটা হচ্ছে ক্লোরিন। এই যে ভাই ছেড়ে দেওয়া যে ইলেকট্রনটা, সেটা কোথায় যাবে ভাই? হাওয়ায় ছেড়ে দিয়ে বসে আছে এরকম হতে পারে না, দেবে আরেকজন, কাউকে নিতে হবে ভাই। এ ছাড়লো মানে কাউকে এটা নিতে হবে। তাহলে সেই দেওয়াটা হচ্ছে ভাই এ দিয়েছে, নেওয়াটা দেখ এবার তোর বইতে এইভাবে অ্যারো দিয়ে দেখানো আছে, এটা তোকে দেখাতে হবে পরীক্ষাতে, এইভাবে তোর কাছে কিন্তু অ্যারো দিয়ে দেখানো আছে, ঠিক আছে? এই অ্যারোটা তোকে পরীক্ষাতে দিতে হবে, ভালো করে দেখবি। অ্যারোর ডাইরেকশন কোন দিক থেকে কোন দিকে? ডোনার থেকে অ্যাকসেপ্টারের দিকে। অ্যারোর ডাইরেকশন কিন্তু সবসময় কেমিস্ট্রিতে তাই হবে, ডোনার থেকে অ্যাকসেপ্টারের দিকে। এটা যখন তুই 11-12 যদি সায়েন্স নিয়ে পড়িস, সেখানে তোর রিয়াকশন মেকানিজম থাকবে, দেখাতে হবে ভাই একটা রিয়াকশন কীভাবে হয়, ঠিক আছে? কিন্তু এখন শুধু পড়ি সেটার সাথে ওটা মেশালে ওটা হয়, কেন হয়? অর্গ্যানিক কেমিস্ট্রিতে স্পেশালি আমি পড়বো যখন, সেখানে মেকানিজম আমাদের ক্লাস 10 লেভেলে নেই, আছে হচ্ছে 11-12 লেভেলে, বোঝা গেল? ওটা হয়েছে, ফিল আপ করে আমায় দিয়ে দে, পাঠিয়ে দে, পরের জনের কাছে চলে আসবো আমার কাছে। তাহলে এই হচ্ছে ভাই অ্যারোর ডাইরেকশন, আমি ডোনার থেকে অ্যাকসেপ্টারের দিকে সবসময় দেবো, বোঝা গেছে? ডোনার থেকে অ্যাকসেপ্টারের দিকে। তো স্বাভাবিকভাবে ভাই ক্লোরিন যদি ইলেকট্রনটা পায়, তাহলে চলো আমি এখানে অ্যারো দিয়ে জাস্ট লিখছি এরকম সিম্পল, তোকে পরীক্ষাতে এরকম +1 -1 করতে হবে না, জাস্ট আমি এখানে লিখলাম, হয়ে গেল কি? এটা হয়ে গেল Cl-। স্বাভাবিকভাবেই মাথায় একটা ইলেকট্রন আসলে ক্লোরিনের মাথায় মাইনাস চার্জ ডেভেলপ করবে, মাইনাস চার্জ ডেভেলপ করলো, ঠিক আছে? আচ্ছা চল, ক্লোরিনের এবার ইলেকট্রন কি হয়েছে আউটার মোস্ট শেল তো আমায় দেখাতেই হবে। একটা ডট, আরেকটা হচ্ছে ক্রস, সরি কালি চেঞ্জ করছি না, সেম কালিতেই করছি, ডট আর ক্রস। তাহলে এইটা হচ্ছে আমার ক্লোরিন এখন এই ভার্সনে কনভার্ট হচ্ছে, ঠিক আছে? বোঝা গেল? ক্লোরিন আমার কনভার্ট হচ্ছে কিসে? এই Cl- এই ভার্সনে কনভার্ট হলো, বুঝতে পেরেছিস? না বোঝার মতন কিছুই নেই। আর ইলেকট্রনিক কনফিগারেশনের কি হলো? 2,8,8, ওকে, 2,8,8, এত ক্লিয়ার? এইবারে ভাই প্লাস চার্জ আর মাইনাস চার্জ আলাদা করে ফর্ম হয়েছে, ঠিক আছে? প্লাস চার্জ আর মাইনাস চার্জ আলাদা করে ফর্ম হলো। এখন একটা জিনিস ভালো করে বুঝবি, প্লাস মাইনাস ফর্ম হয়েছে, এই প্লাস আর মাইনাসের মধ্যে এইবার এখানে লাগবে ফিজিক্স। প্লাস আর মাইনাসের মধ্যে থাকবে হচ্ছে ইলেকট্রোস্ট্যাটিক ফোর্স অফ অ্যাট্রাকশন, এটা তোর ফিজিক্সে পড়েছিস কোথাও? ইলেকট্রোস্ট্যাটিক ফোর্স অফ অ্যাট্রাকশন, প্লাস আর মাইনাসের মধ্যে থাকবে ইলেকট্রোস্ট্যাটিক ফোর্স অফ অ্যাট্রাকশন। তাহলে এটা জাস্ট আয়নিক বন্ড মানে হচ্ছে বলতে কি ইলেকট্রোস্ট্যাটিক ফোর্স অফ অ্যাট্রাকশন, ঠিক আছে? প্লাস আর মাইনাস চার্জ দুখানে অপোজিট চার্জ ফর্ম হয়েছে, এরা এক একজনকে টেনে রেখে দিয়েছে,
এইটা হচ্ছে আমার আয়নিক বন্ড, বুঝলি? তাহলে আয়নিক বন্ড মানে কি ভাই? অপোজিট চার্জ আমার একে অন্যকে টেনে রেখেছে, এটা হচ্ছে আমার আয়নিক বন্ড, বোঝা গেছে? আয়নিক বন্ডকে কিন্তু কখনো এরকম দাগ দিয়ে শো করা হয় না। দাগ দিয়ে আগের দিনের ক্লাসে কোভ্যালেন্ট বন্ডকে শো করেছিলাম, হাইড্রোজেন আর হাইড্রোজেন মাঝে একটা দাগ। তুই কোনো বইতে পাবি না Na-Cl, কোনো বইতে লেখা নেই, এটা থাকলেও সেটা ভুল আছে, ঠিক আছে? আয়নিক বন্ডকে কখনো এরকম দাগ দিয়ে শো করা যায় না। তুই দেখবি এরকম কিছু লেখেই নেই, ওই জন্য NaCl পরপর লিখে দেবে, NaCl পরপর লিখে দেবে, NaCl এরকম মাঝখানে দাগ দিয়ে শো করা যাবে না, বোঝা গেল? তার নোট বলে লিখে রাখ, আয়নিক বন্ড ক্যানট বি শোন বাই ড্যাশ, আয়নিক বন্ড ক্যানট বি শোন বাই ড্যাশ, ড্যাশ দিয়ে আমার শো করা উচিত না। এবারে তোর ক্লাস 10 লেভেলে তোর কোশ্চেনে দেখতে পারিস, স্কুলের কোশ্চেনে হয়তো থাকবে, ঠিক আছে? তাহলে আমি ড্যাশ দিয়ে শো করবো না, বুঝতে পারলি? তাহলে দেখ লাস্ট ক্লাসে তুই পড়ে এসছিস, আজকে কোভ্যালেন্ট বন্ডের ডেফিনেশন পড়ে এসছিস, কোভ্যালেন্ট বন্ডের ডেফিনেশন। ওখানে একটা লাইন লেখা ছিল, কি বলতো? কমপ্লিট শেয়ারিং ছিল লেখা, লাইনটা লেখা ছিল কমপ্লিট শেয়ার, মিউচুয়াল শেয়ারিং, ঠিক আছে? এখানে কিন্তু আর মিউচুয়াল শেয়ারিং নয়, এখানে কমপ্লিট ডোনেশন। এখানে কমপ্লিটলি ডোনেট করেছে ভাই, একজন ডোনেট করেছে আরেকজন অ্যাকসেপ্ট করেছে, বুঝতে পারছিস? বোঝা গেল? ওকে চল, এটা ছিল হচ্ছে আমার ভাই আয়নিক বন্ড। খুব ভালো কথা, NaCl আমি বুঝতে পারলাম, ক্লিয়ার? এবার একটু বই বার করি, বইয়ের মধ্যে দেখি কিভাবে এটা লেখা আছে। আঁকার সময় বলছি বই বার কর, বইয়ের মধ্যে চলে যা, পরীক্ষায় কীভাবে আঁকবো বই বার কর। বইয়ের মধ্যে চলে যাবি হচ্ছে পেজ নাম্বার, একদম ডাইরেক্ট চলে যাবো আয়নিক বন্ড কীভাবে আঁকবো ক্লাস 10 লেভেলে, পেজ নাম্বার 23। তুই পয়েন্ট নাম্বার দেখ 2.2.2 কি আছে? স্ট্রাকচার অফ সাম ইলেকট্রোভ্যালেন্ট কম্পাউন্ডস আছে, 2.2.2 আছে? না পেলে বলবি আমাকে, ঠিক আছে? পাওয়া গেছে? আচ্ছা দেখ, ওর মধ্যে দেখ ওই যে ফিগার 2.1, ফিগার 2.1 কি আছে বলতো? স্ট্রাকচার দিয়ে আঁকা আছে তো, ফিগার 2.1 আছে, ওটা ক্লাস 9 লেভেলের স্ট্রাকচার, ওটা আমার ক্লাস 10 আঁকার দরকার নেই। তোকে যদি ক্লাস 10 স্কুলে বলে ভাই এটা আঁকতে, তাহলে তুই আঁকবি, স্কুলে নাম্বার পাওয়ার জন্য আঁকবি, বোর্ডে তোর এটা আঁকার দরকার নেই, বুঝতে পেরেছিস? এইবারে পরের পেজ উল্টা, পরের পেজ উল্টা দেখ একটা বক্স আছে, বক্সের নিচে দেখ লেখা আছে ইলেকট্রন ডট স্ট্রাকচার অফ NaCl, দেখতে পাচ্ছিস? ইলেকট্রন ডট স্ট্রাকচার অফ NaCl, এইটা আমি পরীক্ষাতে দেখাবো, এইটা কিন্তু আমি পরীক্ষায় দেখাবো। এইবার একটু স্ট্রাকচারটা মডিফাই করে নিই, চল একটু মডিফাই কীভাবে করবো। তুই সোডিয়ামের মাথায় দেখ একটা ডট দেওয়া আছে, দেখতে পাচ্ছিস? ওই ডটটাকে করে দেখ ক্রস কর, সোডিয়ামের মাথায় দেওয়া আছে একটা ডট, ডটটাকে কর ক্রস, ডটটার উপরে একটা ক্রস এঁকে দে, তাই তো হয়ে গেল ভাই। এনের উপরে একটা ডট দেওয়া আছে তো, ওই ডটটাকে ক্রস করে দে। তুই বুঝতে পেরেছিস কি বলেছি তোকে? একটা ডটকে তুই ক্রস করলি, ঠিক আছে? হয়েছে? আচ্ছা, তাহলে আমি তোকে বললাম বেসিক্যালি এইটা করতে ভাই, Na এটা হচ্ছে ক্রস করলাম, Cl এটা এরকম আছে, ঠিক আছে? এটা তোর বইয়ের মধ্যে আঁকা আছে। তুই যেটা করবি হচ্ছে ভাই, এটাকে এরকম অ্যারোটাকে আমি এখানে পাঠালাম, বুঝলি? যেখান থেকে যেখানে যদি বইয়ের মধ্যে দেখতে পাচ্ছি, তাকে এই জিনিসটাই করেছে। তোকে আগের দিন বলেছিলাম বিফোর কম্বিনেশন মানে আমি দুখানের মাঝখানে প্লাস সাইন দেবো, দেখ প্লাস সাইন দেওয়া আছে, দেখতে পাচ্ছিস? মাঝখানে একটা প্লাস সাইন দিলাম, ক্লিয়ার? এইবারে দেখ অ্যারো দিয়ে, তোর বইতে ভাই রাইট সাইডে দেওয়া আছে, আমি নিচে আঁকছি, একই ব্যাপার। এইবারে অ্যারো দিয়ে দেখ তোর বইতে লেখা আছে এই জিনিসটা Na+, এটা লেখা নেই তোর বইতে, দেখবি Na+ আর Cl- একসাথে লিখে দিয়েছে পরের লাইনে, দেখতে পাচ্ছিস? Na+, Cl-, আবার Na+ আর Cl- এর মাঝে একটা প্লাস সাইন দিয়েছে না, ওটা ভুল আছে, প্লাস সাইনটা কেটে দে। দেখ প্রোডাক্ট সাইডেও Na+ প্লাস Cl- অর NaCl লিখেছে, প্লাস সাইন আর ডান দিকে আমি দেবো না, দেখতে পাচ্ছিস? বইয়ের মধ্যে প্লাস সাইনটা ডান দিকে কেটে দিলাম, দেখা যাচ্ছে? আচ্ছা, এইবার দেখ তো বইয়ের মধ্যে মনে হয় পুরোনো ভার্সনের বইতে এটা ছিল না, নতুন ভার্সনের বইতে দেখ এই জিনিসটা আছে কিনা। থার্ড ব্র্যাকেটের মধ্যে Cl, এই যে ভাই ক্লোরিনের যে ভার্সনটা আমার ফর্ম হয়েছে, 7খানা নিজের ইলেকট্রন আর একটা হচ্ছে আমার অন্যের ইলেকট্রন, আর মাথায় হচ্ছে মাইনাস চার্জ, এটা কি নতুন বইয়ের মধ্যে দেওয়া আছে? দেখ তো এইভাবে দিয়েছে এরকম, থার্ড ব্র্যাকেটের মধ্যে Cl এভাবে হয়েছে। যাদের পুরনো বই তারা এটা এঁকে রাখবি বইয়ের মধ্যে। কি করলাম ভাই? Na+ আর Cl-, Cl- এর ভার্সনটা এটা, ওটাকে আমি ব্র্যাকেটের মধ্যে লিখলাম, এটা আগে ফেল। তারপর এখানে তার ইলেকট্রন শো করছি না, কেন করবো আননেসেসারি? এখানে তার ইলেকট্রন শো করে, ওখানে ইলেকট্রনগুলো শো করেছি বলে থার্ড ব্র্যাকেটের মধ্যে আলাদা করে লিখলাম। হ্যাঁ, ব্র্যাকেটের বাইরে, ঠিক আছে? সব ক্ষেত্রেই করবো, প্রত্যেকটা কেসে আছে। হয়েছে এটা?
এটা সবাই পেয়েছিস? কথা বলতে লাগছে কেন? হ্যাঁ, Na প্লাস আর Cl মাইনাস হয়েছে। এটা পরীক্ষাতে তুই এটুকু আঁকলেই নাম্বার পেবি, ফুল মার্কস। তোকে পরীক্ষাতে এইটা আঁকতে হবে, বোঝা গেল? NaCl বুঝলি কীভাবে আঁকবো? তাহলে বইয়ে কিন্তু ওল্ড ভার্সনের বইতে NaClটা দেওয়া নেই, বাকিগুলো দেওয়া আছে। নতুন ভার্সনের বইতে NaCl দেওয়া আছে, তার জন্য নতুন ভার্সনের বই কেনার কোনো দরকার নেই। যাদের যাদের পুরনো আছে তাদের কথা বলছি, ঠিক আছে? বুঝতে পেরেছিস? তাহলে আমার কী ফর্মুলা? NaCl। ক্লিয়ার? দেখ মাঝখানে কোথাও দাগ শো করা হবে না, কোথাও ডট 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 শো করা হবে দরকার নেই, সব আয়নিক বন্ডে সব শো করতেই লাগে না। তাহলে এটা হচ্ছে আমার NaCl স্ট্রাকচার, বোঝা গেল? ক্লিয়ার? চল এইবারে তুই আমাকে বল NaCl যে ফর্ম হলো, তুই আমাকে বল। তো লাস্ট ক্লাসে পড়েছিলাম পোলার বন্ড, পোলার কোভ্যালেন্ট বন্ড। ক্লিয়ার? পোলার কোভ্যালেন্ট বন্ড পড়েছি লাস্ট ক্লাসে। তুই বল NaCl এর বন্ডটা, এর মাঝখানে একটা যে বন্ড আছে, এই বন্ডটা কি পোলার হবে না নন পোলার হবে? এটাও পোলার ভাই, এটা আগে থেকে পোলার। এটা আগে থেকে চার্জ সেপারেট হয়ে আছে, এটা আগে থেকেই চার্জ সেপারেট হয়ে আছে। তো ভাই আয়নিক বন্ড অলওয়েজ পোলার। আয়নিক বন্ডকে নতুন করার পোলার কিনা ভাবার দরকারই না, আয়নিক বন্ড অলওয়েজ পোলার, বুঝলি? বোঝা গেল? তাহলে আয়নিক বন্ড আমার সবসময়তেই পোলার। চল, এটা NaCl এর স্ট্রাকচার ছিল। সেকেন্ড স্ট্রাকচার এবার আমি তুই আঁকবো। পরেরটা কি খাতায় হেডিং দিতে পারিস? লেখ। পরের স্ট্রাকচার MgCl2, MgCl2 ম্যাগনেসিয়াম ক্লোরাইড, MgCl2, MgCl2 ম্যাগনেসিয়াম ক্লোরাইড। কীভাবে আঁকবো? তাহলে একদম ভাই এবার পরীক্ষার ফর্ম্যাটেই আঁকি, যেভাবে আমি পরীক্ষায় আঁকলে নাম্বার পেয়ে যাবো। অরবিট টরবিট আমার আঁকার দরকার নেই, ওটা ক্লাস 9 লেভেলের স্ট্রাকচার ছিল। ওকে, MgCl2 আঁকা যাক। তাহলে ভাই ম্যাগনেসিয়ামের অ্যাটমিক নাম্বার কত বলে ফেল? 12। আউটার মশলে কটা ইলেকট্রন আছে? সোডিয়ামের ঠিক পরের জন্য হচ্ছে ম্যাগনেসিয়াম। কটা আছে আউটার মশলে ইলেকট্রন? দুটো। তাহলে ভাই ম্যাগনেসিয়াম কটা ইলেকট্রন ছাড়ে? দুটোই ছাড়ে। ইলেকট্রনিক কনফিগারেশন হচ্ছে আমার কত? ম্যাগনেসিয়ামের 2,8,2। তাহলে চল ম্যাগনেসিয়ামের ইলেকট্রনিক কনফিগারেশন 2,8,2। আউটার মশলে আছে দুখানা ইলেকট্রন। তোকে পরীক্ষাতে এই কনফিগারেশনগুলো লেখার কোনো দরকার নেই, এটা ভাই আমি ক্লাসে বলে করছি। তাহলে ম্যাগনেসিয়ামের আউটার মশলে দুখানা আছে। অ্যাকচুয়াল নিয়ম কি ভাই? দুখানাকে একসাথেই লেখার, ঠিক আছে? অ্যাকচুয়াল নিয়ম দুখানাকে একসাথেই লেখা। খুব ভালো কথা। চল, এত ক্লিয়ার? বুঝতে পেরেছিস? বোঝা গেছে? তাহলে ভাই ম্যাগনেসিয়ামে আমি দুখানা ইলেকট্রনকে একসাথে এদিকেও লিখতে পারি। তুই ক্লাস 10 লেভেল, তোকে আগের দিন বলেছিলাম, তুই একসাথে না লিখে দুদিকে আলাদা আলাদাও লিখতে পারিস, তার জন্য কোনো কাটবে না, তোকে ক্লাস 10 লেভেল অন্তত কাটবে না। ক্লিয়ার? তাহলে ম্যাগনেসিয়াম দুখানা ইলেকট্রন ছাড়বে, ছেড়ে দিয়ে আমার কোন আয়নে কনভার্ট হবে? ম্যাগনেসিয়ামের মাথায় +2। বুঝতেই পারছি ভাই, দুখানা ইলেকট্রন ছাড়লে মাথায় +2 চার্জ ডেভেলপ হবে, ঠিক আছে? একটা ইলেকট্রন ছাড়লে মাথায় +1 হতো, দুটো ইলেকট্রন ছাড়লে মাথায় +2 চার্জ ডেভেলপ হবে, বুঝেছিস? তাহলে ভাই ম্যাগনেসিয়াম দুখানা ইলেকট্রন ছাড়বে, তো এই দুখানা ইলেকট্রন নেবে কে? ভাই আমার কাছে অনেক অপশান আছে, আমি এমন কোনো একটা কাউকে নিয়ে আসবো যার দুখানা ইলেকট্রন দরকার, সেও আমার নিয়ে নিতে পারে এরকম দুখানা ইলেকট্রন। বা আমি এরকম দুজন কাউকে আনবো যার ভাই একটা একটা করে ইলেকট্রন দরকার, তারা দুজন আলাদা আলাদা করে নিতে পারে একটা ইলেকট্রন। বুঝতে পেরেছিস? বোঝা গেছে? তাহলে আমার কাছে পসিবল আছে ভাই, ম্যাগনেসিয়াম দুখানা ইলেকট্রন ছাড়বে, সেই দুখানা ইলেকট্রন কেউ একজন নিতে পারে যার দুটো দরকার, বা কোনো দুজন নিতে পারে যার একটা করে দরকার, এটাও পসিবল, একদম সিম্পল ব্যাপার। তাহলে চলো আমি সিনারিও যখন NaCl পড়লাম, তাহলে আমি এখানে ক্লোরিনকেই আনি। ক্লোরিনের একটা ইলেকট্রন দরকার হয়, তাহলে দুখানা ক্লোরিনের একটা একটা দরকার হবে, ঠিক আছে? তাহলে চলো আমি সিনারিওর মধ্যে দুখানা ক্লোরিন আনলাম। ফার্স্ট একটা ক্লোরিন আঁকি, একজনকে ডট একজনকে ক্রস, এইভাবেই আঁকবি পরীক্ষাতে, একজনকে ডট একজনকে ক্রস, এইভাবেই আঁকবো। ক্লিয়ার? এই বছরে কিন্তু এসছিল, এই বছরের কোশ্চেনটা কীভাবে এসছে আমি তোকে বলছি। ক্লিয়ারটা বোঝা গেল? একটা ক্লোরিন আঁকলাম, আরেকটা ক্লোরিন আঁকা যাক। আঁকি, অসুবিধার কিচ্ছু নেই। তাহলে অ্যারো দেবো ভাই, কোথা থেকে কোথায় অ্যারো দেবো? যে ডোনার সেখান থেকে অ্যাকসেপ্টারের দিকে। এই অ্যারোটা ভাই স্ট্রাকচারের মধ্যে ঢুকিয়ে দিবি না গুতিয়ে, ঠিক আছে? ক্লোরিনের মধ্যে ঢুকিয়ে দেওয়ার দরকার নেই, কোনো ডটের উপরে গিয়ে চাপাচাপি করবি না, ফাঁকা জায়গা থেকে অ্যারোটা দিবি, একদম সিম্পল নিট অ্যান্ড ক্লিন থাকবে স্ট্রাকচার। এটাও দিলাম ভাই এখানে। ক্লিয়ার? চল, দেওয়ার পরে ছবি আঁকছি, দেওয়ার পরে ছবি আঁকি। তাহলে ম্যাগনেসিয়াম ভাই দুখানা ইলেকট্রন দিয়েছে, তাহলে ম্যাগনেসিয়ামের মাথায় +2 চার্জ। হ্যাঁ কোথায় প্লাস সাইন? তো আসছি প্লাস সাইন। তাহলে ম্যাগনেসিয়ামের মাথায় +2 চার্জ। ক্লিয়ার? +2 চার্জ এসছে। দেখ এটা ছিল বিফোর কম্বিনেশন, তাহলে ভাই প্লাস সাইন দেবো। কোথায় প্লাস সাইন দেবো? এখানে একটা প্লাস সাইন দিই, তাহলেই হবে। এদের মাঝখানে প্লাস সাইন দিলাম, বোঝা গেছে? তাহলে ম্যাগনেসিয়াম +2 ফর্ম হয়েছে। ম্যাগনেসিয়াম +2 ইলেকট্রনিক কনফিগারেশন কি? 2,8, বুঝলি? 2,8। আর ভাই আমার Cl- ফর্ম হয়েছে। এইবার একটু একটা জিনিস বুঝি, তারপরে ভাই বইয়ের স্ট্রাকচার আঁকবো। এটা ফর্ম হলো ম্যাগনেসিয়াম +2। Cl- আমার এদিকে একটা Cl- ফর্ম হবে, এই যে ভাই এটা, এর মাথায় মাইনাস। আমি এখন বইয়ের স্ট্রাকচার আঁকছি না, আমি কনসেপচুয়ালি স্ট্রাকচারটা আঁকছি। এটা একটা হলো, আরেকখানা Cl- এরকম, আর একটা Cl- এরকম ফর্ম হয়েছে, ঠিক আছে? এইবারে দেখ ইলেকট্রোস্ট্যাটিক ফোর্স অফ অ্যাট্রাকশন কার সাথে কার হবে। দেখ
ম্যাগনেসিয়াম +2 ভাই একটা মাইনাসের সাথে একটা প্লাসই খেলতে পারবে, +2 এর সাথে -1 আনইকুইভ্যালেন্ট খেলা হবে, ঠিক আছে, ওটা পসিবল নয়। তাহলে +1 এর সাথে -1 খেললো, বোঝা গেল, +1 এর সাথে -1 খেললো, তাহলে যখন +1 খেললো এখানে আরেকটা +1 আমার হাতে পড়ে আছে, ওই প্লাসের সাথে এদিকে আরেকটা মাইনাস খেলবে, বোঝা গেল। তার মানে বেসিক্যালি ইলেকট্রোস্ট্যাটিক ফোর্স অফ অ্যাট্রাকশন এখানে একটা আছে, মানে প্লাসের সাথে মাইনাসের একটা হলো, আর এখানে প্লাসের সাথে এদিকে আরেকটা আছে, বোঝা গেছে, এই হচ্ছে আমার। তাহলে এর মধ্যে দুখানা আয়নিক বন্ড আমি অ্যাকচুয়ালি পাবো। যদি এইসব কোশ্চেন তোকে জিজ্ঞেস করবে না যে এই মলিকুলে কটা আয়নিক বন্ড আছে, এই কোশ্চেন তোকে জিজ্ঞেস করবে না, বুঝতে পেরেছিস? এটা হচ্ছে আমি কনসেপচুয়ালি আঁকলাম, এটা আমি কনসেপচুয়ালি এঁকেছি, ক্লিয়ার? আচ্ছা, এইবারে স্ট্রাকচারটা তোর স্কুলের ভার্সন কীভাবে হবে, বোর্ডের ভার্সন কীভাবে হবে সেইভাবে দেখবো, বোঝা গেল। এটা ভাই কোভ্যালেন্ট মলিকুল, এই বছরই এই কোশ্চেনটা এসেছিল, কিন্তু কীভাবে এসছে দেখবো যখন আমি কিছুক্ষণ পরে 2025-এর কোশ্চেন বলবো, তখন কীভাবে এসছে কোশ্চেন আমি দেখবো, ঠিক আছে? চল এবারে বই দেখ, এটা আমি আর বইয়ের মধ্যে আঁকবো না এবার, সরি বইয়ের মধ্যে আঁকাই আছে, আমি আর বোর্ডে আঁকছি না। দেখ NaCl এর ঠিক পরে স্ট্রাকচার 2 নম্বর ম্যাগনেসিয়াম ক্লোরাইড। দেখ ম্যাগনেসিয়াম ক্লোরাইডের মধ্যে হেডিং দেওয়া আছে ইলেকট্রন ডট স্ট্রাকচার অফ ম্যাগনেসিয়াম ক্লোরাইড। আচ্ছা, আগেরটা যেটা ছিল না ইলেকট্রন ডট স্ট্রাকচার অফ NaCl, ওটা মার্ক করেছিলি তো? ওটা মার্ক করে রাখতি, বাড়িতে ওটা প্র্যাকটিস করবি। ইলেকট্রন ডট স্ট্রাকচার অফ NaCl যেটা কিছুক্ষণ আগে বইয়ের মধ্যে দেখলাম, ওটা মার্ক করেছি। তুই অমিত বই কিনেছিস? সেলিনা তোদের স্কুলে ফলো করে? তুই এটা পুরোনো বই সেলিনা জোগাড় কর, বুঝলি তো? ওকে, তালারের মধ্যে অনেক জিনিসপত্র এক্সট্রা আছে, সেলিনা একটা পুরোনো জোগাড় করার চেষ্টা কর। আমি আপাতত নেক্সট ক্লাসের জন্য তোকে আমি ছবি তুলেগুলো পাঠিয়ে দেবো। ইলেকট্রন ডট স্ট্রাকচার অফ NaCl আগেটা মার্ক করেছিলি। এইবারে পরেরটা দেখ, ইলেকট্রন ডট স্ট্রাকচার অফ ম্যাগনেসিয়াম ক্লোরাইড, ওটা দেখতে পাচ্ছিস? দেখ ম্যাগনেসিয়াম ক্লোরাইডের স্ট্রাকচারটা কীভাবে আছে, ম্যাগনেসিয়ামের সাথে দুখানা ডট। এইবারে ভালো করে দেখ, ক্লোরিনেরগুলোকে এবারে কিন্তু আর ডট দেয়নি, গোল গোল করে দেখ মাঝখানে ফাঁকা দিয়ে দিয়েছে, তার মানে দুজনে আলাদা আলাদাভাবে রিপ্রেজেন্ট করছে, ঠিক আছে? তোকে যদি পরীক্ষাতে বলে ডট ক্রস করতে, তাহলে আমি একজনকে ডট করবো, একজনকে ক্রস করবো, বুঝলি? বোঝা গেছে? তোকে পরীক্ষাতে বলে দেবে ডট ক্রস, না বললেও তাই করবো। ছবিটা দিকে ভালো করে দেখ, ম্যাগনেসিয়াম ভাই ক্লোরিনকে দিয়েছে একটা উপরে, নিচে একটা ক্লোরিনকে দিয়েছে, মাঝখানে একটা প্লাস সাইন দেওয়া আছে, দেখতে পাচ্ছিস প্লাস সাইন একটা দেওয়া। প্রোডাক্ট সাইডে আমি কীভাবে লিখবো দেখ, প্রোডাক্ট সাইডে লেখার টেকনিক তোকে বলছি এবার কীভাবে লিখেছি। প্রোডাক্ট সাইডে লিখেছে হচ্ছে দেখ, এই যে ম্যাগনেসিয়াম +2, তুই প্রোডাক্ট সাইডটা দেখছিস, ম্যাগনেসিয়াম +2 লেখা আছে, আগেরবার যেরকম Na+ লিখেছিলাম। দেখ Cl- কটা ফর্ম হয়েছে? দুটো। তুই অঙ্ক তো করেছিস বাড়িতে, তুই x + x লিখিস, কোনো ইকুয়েশনের মধ্যে লিখিস না ভাই, 3x লিখিস। তাহলে এখানে আমার Cl- কটা ফর্ম হয়েছে? দুটো। আমি দুবার Cl- কেন আঁকতে যাবো? বড় হয়ে গেছি ভাই, তুই অঙ্কে তো করিস না, 5x মানে লিখিস, 5 বার x লিখিস, x লিখিস না। তাহলে এখানে আমি কী করবো ভাই, Cl- দুবার আমি আর আঁকবো না। দেখ আমি সিম্পল দুখানা Cl- ফর্ম হয়েছে এইভাবে দেখিয়ে দেবো। বইয়ের মধ্যে তুই দেখতে পাচ্ছিস এই জিনিসটা, দেখা গেল? দুখানা Cl- ফর্ম হয়েছে, দেখ বইয়ের মধ্যে এই জিনিসটা আছে, দেখা আছে? ক্লিয়ার? দেখতে পেলি বইয়ের মধ্যে দুখানা Cl- 2 Cl-, ক্লিয়ার? মাইনাসটা সব ব্র্যাকেটের বাইরে, ঠিক আছে? এটাই হচ্ছে ভাই তোর ক্লাস 10 লেভেলের আয়নিক বন্ডের স্ট্রাকচার। আমি এইভাবে আঁকবো, MgCl2 স্ট্রাকচার আঁকতে দেবে, তুই ওটাইভাবে আঁকবি। দুখানা ডট অ্যারো দিলাম ওদিকে, প্রোডাক্ট সাইড হচ্ছে আমার এটা, বোঝা গেল? ব্যাস সাফিসিয়েন্ট, আর কিছু তোকে দেখাতে হবে না এর মধ্যে। এটা হচ্ছে আমার MgCl2 স্ট্রাকচার, ক্লিয়ার? বুঝলি? চল পরের স্ট্রাকচার বইয়ের মধ্যে যাই। বইয়ের মধ্যে তোর আয়নিক বন্ডের যে কটা মলিকুল দিয়েছে ওই কটাই তোর সিলেবাসে আছে। 3 নম্বর মলিকুল আঁকবে এবার। কী আছে তোর বইয়ে? ক্যালসিয়াম অক্সাইড, তাই তো? ক্যালসিয়াম অক্সাইড আছে। আচ্ছা, ক্যালসিয়াম অক্সাইড আঁকার পরে ম্যাগনেসিয়াম অক্সাইড তুই আঁকবি। যাই হোক চল, ক্যালসিয়াম অ্যাটমিক নাম্বার কত? 20 ভাই। বইয়ের দেওয়া আছে, দরকার নেই, ঠিক আছে? নতুন ভার্সনের মধ্যে লেখা আছে অর দি MgCl2, হ্যাঁ? তাহলে পুরোনো ভার্সনের মধ্যে অ্যাড করে দে। তো যদি অর দি MgCl2 লেখার জন্য কোনো নাম্বার নেই, আছে হচ্ছে এইটার জন্য নাম্বার, লিখে রাখ। পুরোনো ভার্সনের মধ্যে লিখে রাখ এর সাথে অর দি MgCl2 আগেরটাতে, বইয়ের মধ্যে লিখে রাখ, একদম বইয়ের মধ্যে একদম লিখে রাখ অর MgCl2, ঠিক আছে? আমি কিন্তু পরের দিন আবার এটা পরীক্ষা নেবো, ঠিক আছে? আগেরটা প্লাস এটা অ্যাড হবে। পরের স্ট্রাকচার ভাই চলে যাই কার সাথে? ম্যাগনেসিয়াম অক্সাইড, সরি ক্যালসিয়াম অক্সাইড। ক্যালসিয়ামের অ্যাটমিক নাম্বার কত? 20 ভাই। ক্যালসিয়াম অক্সাইড, ক্যালসিয়ামের আউটার মোস্ট শেলে কটা ইলেকট্রন আছে বল এবার? দুটো। ক্যালসিয়ামের অ্যাটমিক নাম্বার কত? 20। ইলেকট্রনিক কনফিগারেশন হচ্ছে 2,8,8,2। ওকে, তাহলে আউটার মোস্ট শেলের দুখানা ইলেকট্রনকে ভাই আমি এরকম ক্রস দিয়ে দেখালাম, ঠিক আছে? ক্রস দিয়ে দেখালাম, দরকার নেই।
হয়েছে? ক্যালসিয়ামের আউটার মোস্ট শেলে দুখানা ইলেকট্রন দেখালাম। ওকে চলো এইবারে আমি সিনারিওতে আনবো কাকে? ক্যালসিয়াম দুখানা ইলেকট্রন ছাড়বে ভাই। এইবারে আমি তোকে বললাম কিছুক্ষণ আগে, দেখ আমি চাইলে এখানে দুখানা ক্লোরিনও আনতে পারতাম, দুখানা ক্লোরিন আমি আনতে পারতাম, তাহলে আমার কী ফর্ম হতো বলে ফেল? CaCl2। তো সিলেবাসে নেই, পরীক্ষাতেও আসবে না। সিলেবাসে যে কটা মেনশন আছে ওটা ওটার মধ্যেই আসবে, আসলে আমি আঁকতে পারবো ভাই, একইভাবে আঁকবো। MgCl2 যেভাবে এঁকেছিলাম এক্স্যাক্টলি সেভাবে আমি CaCl2 আঁকবো, বুঝলি? বোঝা গেল? জাস্ট এমজির জায়গায় Ca লিখবো, কষ্ট হচ্ছে কোনো? চল এটা হচ্ছে আমার ক্যালসিয়াম নিলাম। এইবারে ভাই আমি আনছি হচ্ছে সিনারিওর মধ্যে কাকে? অক্সিজেন। কেন অক্সিজেন আনলাম? অক্সিজেনের অ্যাটমিক নাম্বার হচ্ছে কত ভাই? 6। অক্সিজেন অ্যাটমিক নাম্বার 8। আউটার মোস্ট শেলে কটা ইলেকট্রন আছে? 2,6, তাই তো? তাহলে ভাই ও দুখানা ইলেকট্রন পেলে হয়ে যাবে কার মতন? নিয়নের মতন। ওকে 2,8 হবে। তাহলে আমি সিনারিওর মধ্যে আনলাম কাকে? অক্সিজেন। অক্সিজেনের আউটার মোস্ট শেলে 6খানা ইলেকট্রন এইভাবে আনি, এইভাবে আঁকলাম 6টা। খেলা ভাই একটা স্টেপে খেলবে। এবার বইয়ের দিকে দেখ, তোর খাতায় না আঁকলেও চলবে, বইতে আঁকা আছে, তুই বাড়ি গিয়ে এবার প্র্যাকটিস করবি এগুলো, ঠিক আছে? প্র্যাকটিস হয়ে করতে হবে ভাই। যে ভাই ক্যালসিয়াম, এই যে ভাই অক্সিজেন, প্লাস সাইন দেখ মাঝখানে একটা বইতে দিয়েছে, দেবো ভাই প্লাস সাইন। একে এখানে পাঠালাম, ওটাকেও এখানেই পাঠালাম। কী ফর্ম হলো? এই ফর্ম হলো হচ্ছে ভাই ক্যালসিয়াম +2, ক্যালসিয়াম +2, ঠিক আছে? দুখানা ইলেকট্রন ছাড়লো, তাহলে আমার মাথায় হচ্ছে কত? +2 চার্জ, বোঝা গেছে? আর অক্সিজেন ভাই ওদিকে কী খেলেছে? দুখানা ইলেকট্রন নিয়েছে, 1 2 3 4 5 6। আয়ু আগের ক্লাসে দেখে এসছিস? দুখানা ইলেকট্রন ভাই এখন অক্সিজেনের প্রপার্টি, অক্সিজেনের মাথায় মাইনাস চার্জ কত আসবে? -2। ব্যাস, এই হচ্ছে আমার অ্যান্সার। এই হচ্ছে আমার ক্লাস 10 লেভেলের ইলেকট্রন ডট স্ট্রাকচার এর অ্যান্সার। আর কিছু দেখা যাবে না, ক্যালসিয়াম অক্সাইড ফর্মুলা। অবভিয়াসলি ভাই এও আমার পোলার, ঠিক আছে? এটা হচ্ছে আমার আয়নিক বন্ড ফর্ম হয়েছে, ক্লিয়ার? বুঝলি? চল তাহলে আমি দেখ কোভ্যালেন্ট বন্ড আর আয়নিক বন্ড আমার হয়ে গেছে। আয়নিক বন্ড তোকে আমি কতগুলো প্র্যাকটিস করতে দেবো, কিন্তু সেগুলো সিলেবাসে আর নেই, ঠিক আছে? এই কটাই তোর আছে, তোর এই তিনটের মধ্যেই ঘুরিয়ে ফিরে আসবে, প্রত্যেকবার তাই আসবে। এইবারে দেখ খাতায় হেডিং দিলে একটা জিনিস, কম্প্যারিজন অফ আয়নিক ভার্সেস কোভ্যালেন্ট কম্পাউন্ড। কম্প্যারিজন অফ আয়নিক ভার্সেস কোভ্যালেন্ট কম্পাউন্ড। আয়নিক ভার্সেস কোভ্যালেন্ট। দেখ এই যে এতক্ষণ ধরে যে আয়নিক বন্ড পড়লাম, আয়নিক কম্পাউন্ড পড়লাম, NaCl এর স্ট্রাকচার পড়লাম, যেটা দিয়ে আমাদের আয়নিক কম্পাউন্ড স্টার্ট হয়েছে। দেখ এই NaCl তুই খাতায় এখন আঁকলি হচ্ছে একখানা জাস্ট NaCl মলিকুল, আঁকলি তো খাতায় বা বইতে এঁকেছিস একটা NaCl মলিকুল। কীভাবে আঁকলাম? একখানা Na+ ফর্ম করলাম আর একখানা Cl- ফর্ম করলাম। ক্লাস 12-এ আগে যখন ফুল সিলেবাস এক্সাম হতো তখন কেমিস্ট্রির মধ্যে যারা সায়েন্স নিয়ে পড়তো তাদের একটা চ্যাপ্টার ছিল সলিড স্টেট কেমিস্ট্রি, ঠিক আছে? সলিড স্টেট কেমিস্ট্রি এই মুহূর্তে বোর্ড এক্সামে নেই, JEE বা নিটে আছে সলিড স্টেট কেমিস্ট্রি। আয়নিক বন্ড ভাই, আয়নিক কম্পাউন্ড কোনোদিন ওরকম একটা আলাদা পাওয়া যায় না। কেন পাওয়া যায় না? দেখ আয়নিক কম্পাউন্ড একখানা NaCl মলিকুল কোনোদিন আলাদা করতে পারবো না। কেন পারবো না আমি সেটা তোকে ক্লাস 12 বোঝাচ্ছি, বুঝতে পেরেছিস? এটা তোর পরীক্ষাতে জিজ্ঞেস করবে না কেন আলাদা করা যায় না, ভালো করে বুঝবি। একটা Na+, আমি তো ভাই এখানে জাস্ট এরকম আঁকলাম Na+, বোঝার জন্য একখানা Na+, আর পাশে একটা এঁকে দিলাম Cl-, এটা হয়েছে এঁকেছি দিয়ে ভাই এদের মধ্যে ফোর্স অফ অ্যাট্রাকশন আছে। এইবারে বেসিক্যালি ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছে এরকম যে ভাই Cl-, মাইনাস চার্জ মানে কি বলতো? মাইনাস চার্জ মানে দেখ ক্লোরিনের মাথায় এক্সট্রা ইলেকট্রন এসছে, কোথা থেকে এসছে? সোডিয়ামের কাছ থেকে এসছে ইলেকট্রন এসছে ভাই। ইলেকট্রন অ্যাকচুয়ালি কীরকম? আগের দিন তোকে বলেছিলাম ইলেকট্রন আমার ক্লাউডের মতন, তার মানে এই Cl- এর ইলেকট্রন অ্যাকচুয়ালি এরকম চারপাশে ছড়িয়ে আছে, এক্সট্রা ইলেকট্রনটা ছড়িয়ে আছে, বোঝা গেল? সোডিয়ামের মাথায় প্লাস চার্জ কেন এসছে? সোডিয়ামের মাথায় প্লাস চার্জ কারণ সোডিয়াম একটা ইলেকট্রন দিয়েছে, সোডিয়াম একটা ইলেকট্রন দেওয়ার জন্য ভাই সোডিয়ামের মাথায় প্লাস চার্জ কেন ডেভেলপ করলো? তার কারণ ভাই সোডিয়ামের মধ্যে তো প্রোটন 11টাই আছে, প্রোটন তো আমার ভাই 11টাই আছে, ক্লোরিন তো একটা কমে গেছে, প্রোটন তো আমার ভাই প্লাস চার্জ। প্রোটন কোথায় থাকে ভাই? নিউক্লিয়াসে থাকে, তাহলে প্রোটনও আমার নিউক্লিয়াস আছে। প্রোটনও ভাই কিন্তু কোনো রকম পার্টিকেল নয়, ইলেকট্রনকে যেরকম ডট দিয়ে এরকম 9 10 অব্দি শো করতাম, 11 আর এইভাবে শো করা যাবে না। তো ভাই সিমিলার প্রোটন আর ওরকম পার্টিকেল নয়, ওটা আমার নিউক্লিয়ার কেমিস্ট্রি, ওটা আরও অ্যাডভান্স লেভেলের পার্ট। নিউক্লিয়ার কেমিস্ট্রি তো রিলেভেন্টাল কোথায় নেই, ঠিক আছে? ফিজিক্সের লাস্টে গেছে, কেমিস্ট্রিতে নেই, নিউক্লিয়ার ফিজিক্স আছে, ওখানেও অ্যাটমিক স্ট্রাকচারতেই ফিজিক্সের লাস্টে গিয়ে পড়ি ক্লাস 12-এ। তো আমার ভাই স্বাভাবিকভাবেই নিউক্লিয়াসের মধ্যেও প্রোটন আছে, প্রোটন আমার ভাই এরকম ক্লাউডের মতন ছড়িয়ে আছে, সেটা আমার তোর বোঝা গেল? তাহলে পুরোটাই ক্লাউডের খেলা হবে। এইবারে দেখ এই যে তাহলে আমি প্রোটন এখানে আঁকছি না, এখন দেখ ভাই এই যে Cl- যেটা ফর্ম হয়েছিল এটা তো ক্লাউডের মতন চারপাশে ছড়িয়ে আছে, তার মানে কি বলতো? মাইনাস চার্জের ডেনসিটি আমার চারপাশ জুড়ে ছড়িয়ে আছে, মাইনাস চার্জের ডেনসিটি আমার চারপাশ জুড়ে ছড়িয়ে আছে, বোঝা গেল? মাইনাস চার্জের ডেনসিটি আমার চারপাশ জুড়ে ছড়িয়ে আছে,
তার ফলে কি হয়, তার ফলে যেটা হয় হচ্ছে এই প্লাসের সাথে মাইনাস, এরা তো কোনো পয়েন্ট নয় ভাই, এরা তো কোনো পয়েন্ট নয়, এরা চারপাশ জুড়ে ছড়িয়ে থাকা জিনিস। এর জন্য আমার অ্যাকচুয়ালি যেটা হয়, Na প্লাসের সাথে Cl মাইনাস যেমন কম্বাইন করলো, ওদিকে Cl মাইনাস এগুলো সব ক্লাউড, তাহলে আরেকটা Na প্লাসের সাথে কম্বাইন করে, এরকম Na প্লাস এরকম 6টা ডাইরেকশনে 6খানা Cl মাইনাসের সাথে কম্বাইন করে, এরকম Na প্লাস 6খানা ডাইরেকশনে 6খানা Cl মাইনাসের সাথে কম্বাইন করে। কতগুলো ডাইরেকশনে করবে সেগুলো সলিড স্টেটের পার্ট। Cl মাইনাসও ভাই এরকম 6খানা ডাইরেকশনে 6খানা Na প্লাসের সাথে কম্বাইন করবে, ঠিক আছে? এরকম কম্বাইন করতে থাকবে, বুঝতে পারছিস? এইসব ছবি তোকে আঁকতে হবে না, তুই ব্যাপারটা জাস্ট বোঝ, তাহলেই হবে। ঠিক কোনটা? হ্যাঁ, তো সব ক্লাউডের জন্য হচ্ছে, ঠিক আছে? তাহলে এই হচ্ছে আমার 6 পাশে ছড়িয়ে থাকলো, এরকম ভাই পুরো সিস্টেম জুড়ে এরকম চলবে, খেলা এরকম চলতেই থাকবে। আমি কি আঁকলাম বলতো, তার মানে বেসিক্যালি এটা এঁকেছি, দেখ তুই ঘরের কোণাটাকে ভাব, ঘরের কোণাটা সাপোজ অরিজিনটাকে যদি ভাবি, তাহলে 3খানা অ্যাক্সিস আছে, ঠিক আছে? XYZ 3খানা অ্যাক্সিস হলো, ওটা একটা অ্যাক্সিস, এটা একটা অ্যাক্সিস, আর ওদিকে ওটা একটা অ্যাক্সিস। এই অ্যাক্সিসটাকে যদি ওদিকে উল্টে বাড়িয়ে দিই তাহলে হয়ে গেল -X অ্যাক্সিস, এই উপরের দিকেরটাকে যদি আমি নিচের দিকে বাড়িয়ে দিই তাহলে হয়ে গেল -Y অ্যাক্সিস, আর দেখ এটাকে যদি পিছন দিকে বাড়িয়ে দিই তাহলে হয়ে গেল -Z অ্যাক্সিস। তাহলে 6টা ডাইরেকশন আছে, বুঝতে পেরেছিস তো? এরকম 6টা ডাইরেকশন এরকম ছড়িয়ে আছে, বোঝা গেল? এরকম কে কটা ডাইরেকশনে ছড়িয়ে থাকবে সেগুলো ক্লাস 12-এর পার্ট। তার মানে দেখ এরকম আমি তো এখানে জাস্ট এরকম ছোট্ট পার্ট আঁকলাম, এরকম ভাই নেটওয়ার্ক ফর্ম হচ্ছে, স্ট্রং একটা নেটওয়ার্ক ফর্ম হতে থাকবে, বোঝা গেল? একটা স্ট্রং নেটওয়ার্ক ফর্ম হতে থাকবে পুরো সিস্টেম জুড়ে, একটা স্ট্রং নেটওয়ার্ক ফর্ম হবে, বুঝলি? ক্লিয়ার? তার মানে আয়নিক কম্পাউন্ডের মধ্যে একটা স্ট্রং এরকম নেটওয়ার্ক ফর্ম হয়। ইন্টারমলিকুলার ফোর্স অফ অ্যাট্রাকশন এখানে অনেক বেশি হয়, কেন? একটা স্ট্রং নেটওয়ার্ক। ক্লিয়ার? ইন্টারমলিকুলার ফোর্স অফ অ্যাট্রাকশন মানে কি ভাই? এইগুলো সব ইন্টারমলিকুলার ফোর্স অফ অ্যাট্রাকশন, বুঝলি? তাহলে ভাই NaCl আয়নিক কম্পাউন্ড ছিল, যে কোনো আয়নিক কম্পাউন্ডে আমার ইন্টারমলিকুলার ফোর্স অফ অ্যাট্রাকশন অনেক হাইয়ার, কেন? এইটার জন্য, এই কারণটার জন্য, বুঝতে পেরেছিস? ক্লিয়ার, বোঝা গেল? তাহলে ভাই এরা ভাই একে অন্যকে এরকম টেনে রেখে দিয়েছে, ইন্টারমলিকুলার ফোর্স অফ অ্যাট্রাকশন সবচেয়ে বেশি, তাহলে ভাই সবাইকে এরকম টেনে রেখে দিয়েছে। এই জন্য আমার সলিড স্টেটে তুই শুনেছিলিস, সলিড স্টেট মানে কি বলতো? সবাই সবার কাছাকাছি থাকে, সলিড স্টেট মানে সবাই সবার কাছাকাছি থাকে। লিকুইড মানে একটু কাছে একটু দূরে আছে, আর গ্যাস মানে তো অনেক দূরে দূরে আছে, তুই ছোটবেলায় পড়েছিলি সলিড স্টেটে সবাই কাছাকাছি আছে। তার মানে এই জন্য সব আয়নিক কম্পাউন্ডই সলিড স্টেটে পাবি, সব আয়নিক কম্পাউন্ড তুই সলিড স্টেটে পাস। তুই বাড়িতে NaCl ভাই, NaCl মানে তো সলিড স্টেট, NaCl তোর বাড়িতে সলিড স্টেটে আছে। যে কোনো আয়নিক কম্পাউন্ড আমার ওই জন্য সলিড স্টেটে থাকে, বুঝতে পেরেছিস? কারণ এখানে ভাই ইন্টারমলিকুলার ফোর্স অফ অ্যাট্রাকশন প্রচণ্ড বেশি, বোঝা গেছে? খুব ভালো কথা, বুঝতে পারলাম। ক্লিয়ার? চল তাহলে বুঝেছিস কেন হয়, বইয়ে থেকে মার্ক করবো, এগুলো তোকে পরীক্ষাতে জিজ্ঞেস করবে কেন ভাই এরা সলিড স্টেটে পাবো। ক্লিয়ার? তাহলে এটা ভাই NaCl এর স্ট্রাকচার রাখলাম, তুই বাড়ি থেকে ইন্টারনেটে সার্চ করতে পারিস স্ট্রাকচার অফ NaCl, দেখবি এরকম পরপর সব অর্ডার স্ট্রাকচার আছে, অর্ডার স্ট্রাকচার সব পরপর সুন্দর করে সাজানো আছে, বোঝা গেছে? যদি তখন